শীতের শুরুতে বড় থেকে ছোট সবারই একটু ঠান্ডা লাগার চান্স থাকে। বাড়িতে কারো একটু ঠান্ডা লাগলেই আমরা সর্ষে পোস্ত তিল নুন দিয়ে বেটে নিয়ে একটুখানি সর্ষের তেল দিয়ে মেখে গরম ভাতে খাই। এটাই কিন্তু ঠান্ডা লাগাটা একটু হলেও কমে। তার সাথে থাকে আমার স্পেশাল কাড়া। নিয়েছি আদা, লবঙ্গ, যষ্টিমধু, জায়ফল আর তুলসী পাতা। তুলসী পাতাটা যদিও শুকনো, ওগুলোকে একটু থেতো করে জলে দিয়ে দিলাম। জলটাকে একদম হালকা আঁচে ফুটিয়ে একদম হাফ করে নেব। এই সর্ষে পোস্ত বাটাটা কিন্তু খেতেও খুব ভালো হয়, একটু ঝাল ঝাল হয় কিন্তু খেতে খুব ভালো লাগে। কালাটা মোটামুটি রেডি হয়ে গেছে, হাফ হয়ে গেছে জল। এবারে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে একটুখানি রেখে দেবো। এখন গরম আছে, সঙ্গে সঙ্গে মধুটা মেশানো যাবে না। একটু ঠান্ডা হয়ে গেলে আমি মধু মিশিয়ে দিই। উষ্ণ উষ্ণ এটা খেলে ঠান্ডা লাগাটাও কমে আর ইমিউনিটিটাও এটা খুব ভালো বাড়ায়। আমি মোটামুটি শীতকাল ছাড়াও মাঝে মাঝে এটা করি। ঠান্ডা লাগার আরেকটা খুব ভালো রেমেডি হলো জায়ফল গুঁড়ো আর ঘি। বড়রা ও বাচ্চারা রাত্রিবেলা এটা পায়ে পিঠে লাগিয়ে শুলে ঠান্ডা লাগাটা কমে।